আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে একটি ধামাকা এবং স্পেশাল অফার নিয়ে হাজির হয়েছি। যারা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ যারা হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে যারা কিনতে চাচ্ছেন, তারা ডেফিনেটলি হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রোডাক্টটা একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার 358 লিটার বাই 345 লিটার। যারা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বড় এবং হচ্ছে ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি ডেফিনেটলি আপনারা কিন্তু নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন 5 স্টার এনার্জি রেটিং, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি রয়েছে 12 বছর। সেই সাথে এটা প্রোডাক্ট ইনফরমেশন হচ্ছে, এটার মডেল হচ্ছে MFE-C5A GD আর এটা হচ্ছে রোজ ভলিউমটা হচ্ছে 358/345 লিটার আর এটার সিফটি হচ্ছে বাইরের সিফটি। তো ভিউয়ার্স, এটা কিন্তু 100% কপার কন্ডেন্সারের প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে মেনশন করা আছে যেটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে মূলত ডয়ার সিস্টেম বা হচ্ছে একটু বড় কোয়ালিটির ভিতরে যারা ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু এই সব থেকে আসলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 49,990 টাকা। তো এখান থেকে স্পেশাল অর্থাৎ 20% ডিসকাউন্টে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু এই সব থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে একটু স্লিমের ভিতরে একটু লম্বা ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, তারা ভিউয়ার্স এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে MFB-B5D GD আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 268 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 254 লিটার আর এটার সিফটি হচ্ছে 15 সিফটি। পাশাপাশি এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন 50% ডিপ এবং 50% নর্মাল যারা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারবেন এই সব থেকে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 4টা ডয়ার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 43,490 টাকা। আর যারা নগদ নেবেন, তারা কিন্তু এখান থেকে বরাবরের মতো 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে মূলত ছোটোর ভিতরে অর্থাৎ এর থেকে এক সাইজ ছোটো ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এটাও কিন্তু আসলে ডয়ার একটা ফ্রিজ। তো ভিউয়ার্স, এটার মডেলটা হচ্ছে MFB-B2F GD আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 252 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 238 লিটার আর এটার সিফটি হচ্ছে 14 সিফটি। পাশাপাশি এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার। তো ভিউয়ার্স, এটার ভিতরের স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে মূলত 40% নর্মাল এবং 60% ডিপ এবং হচ্ছে ডয়ার কোয়ালিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 40,490 টাকা। যারা নগদ নেবেন, তারা কিন্তু এখান থেকে 20% ডিসকাউন্টে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি সেম মডেলের একটা ফ্রিজ কিন্তু আসলে এই কালারের ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রিজ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে ছোটোর ভিতরে ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে MFB-A8E GDEL আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 207, নেট ভলিউম হচ্ছে 193 লিটার। তো ভিউয়ার্স, এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার আর এটা হচ্ছে 13 সিফটি একটা ফ্রিজ। পাশাপাশি এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে ভিতরে স্পেস, উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আসলে ডয়ার ফ্রিজ পেয়ে যাচ্ছেন। তো এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 36,490 টাকা। যারা নগদ নেবেন, তারা কিন্তু 21% ডিসকাউন্টে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন।